যেরকম শুনতেও পাবেন সেরকম কিন্তু কারোর সাথে যদি আপনি কথা বলেন সেও কিন্তু আপনার ক্লিয়ার ভয়েস পাবে, কারণ কোয়াড মাইক ইউজ করা হয়েছে, ভাবা যায়। গাইস, আমাদের হাতে চলে এসেছে boAt Immortal 141 এবং যেটারে কিন্তু আজকে আমি আপনাদের আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো যে এটা অ্যাকচুয়ালি কেমন এবং এর ফুল ডিটেলস বলবো, ইভেন দামও বলবো। সো দেখতে থাকুন পুরো ভিডিও, 1 সেকেন্ডও মিস করবেন না। যারা গেম টেম খেলতে পছন্দ করেন, লো লেটেন্সির একটা ভালো ওয়্যারলেস ইয়ারফোন খুঁজছেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা ওয়্যারলেস হেডফোন হবে এটা। তার কারণ আমি অলরেডি এটা ইউজ করছি এবং এইটারই কিন্তু আজকে আমি আপনাদের রিভিউ দেবো পুরো সম্পূর্ণ, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। তো চলুন প্রথমে দেখে নিই এটার আনবক্সিং, যে অ্যাকচুয়ালি বক্স কন্টেন্ট কি কি থাকে। ওকে গাইস, সো এইটা হচ্ছে আমাদের সেই প্যাকেট যেখানে লেখা রয়েছে Immortal 141 এবং এখানে কিন্তু ডিজাইনটা হালকা করে আপনি দেখতেই পাচ্ছেন এবং বক্সের ওপরে কিন্তু লেখা রয়েছে বিস্ট মোড, যেখানে কিন্তু মাত্র 40 মিলি সেকেন্ডের কিন্তু আপনি সুপার লো লেটেন্সি পাবেন। এছাড়াও এখানে আপনি টোটাল প্লেব্যাক টাইম কিন্তু 40 ঘন্টার পাবেন এবং তার সাথে কিন্তু রিয়েল RGB LED রয়েছে, যেখানে কিন্তু আপনি একটা গেমিং কিন্তু একটা ফিল পেয়ে যাবেন, ঠিক আছে। পাশেই কিন্তু লেখা রয়েছে লেভেল আপ এবং তার পেছনে যদি দেখেন এখানে কিন্তু বিভিন্ন ফিচারগুলো লেখা রয়েছে এবং মাত্র 10 মিনিট চার্জে কিন্তু আপনি 180 মিনিটের প্লেব্যাক টাইম কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে আপনি ওয়ান টাচ ভয়েস অ্যাসিস্ট্যান্ট কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। ওয়ান টাচ এবং প্লাস এখানে গুগল ভয়েস অ্যাসিস্ট্যান্ট এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন এই একটা ডিভাইস থেকেই। সো পেছনে আরও কিছু লেখা রয়েছে, এত কিছু না দেখাই, এবার সরাসরি চলে যাই যে আমাদের বক্স কন্টেন্ট কি কি আছে সেটা দেখার জন্য। ওকে, সো তার জন্য আমরা প্রথমে ওপরের র্যাপটাকে একবার তুলে ফেলি, দেন তারপরে ভেতরে যাব। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের বক্স। ওকে, ওয়াও, জাস্ট লুক অ্যাট দিস গাইস, দেখুন এত সুন্দর একটা কিন্তু কেসে আপনার কাছে এটা চলে আসে Immortal 141 এবং boAt-এর কিন্তু সুন্দর একটা লোগো কিন্তু এখানে রয়েছে, যেমনটা আপনি দেখতে পাচ্ছেন। সো একটু যদি কাছে নিয়ে গিয়ে দেখাই, সুন্দর একটা কিন্তু লোগো রয়েছে কেসের ওপর। এরপর দেখি আর বক্স কন্টেন্ট কি কি আছে। বক্সের ভেতরে এখানে নিচে কিছু থাকার কথা না, ওকে, এটা আমরা তুলে ফেলি। এর মধ্যে নিশ্চয়ই কেবলটা রয়েছে, সো আমরা এটাকে জাস্ট খুলে ফেলি। সো এখানে একটা আমাদের টাইপ সি কেবল দিয়েছে, ঠিক আছে। একটা জিনিস কিন্তু দারুণ ভালো দিয়েছে, টাইপ সি দিয়েছে এবং তার সাথে কিন্তু বিভিন্ন মাপের এয়ারবাডসগুলো দিয়েছে, যাতে করে আপনারা নিজস্ব কানের মাপ অনুযায়ী এটাকে চেঞ্জ করে নিতে পারেন। তার সাথে একটা দিয়েছে boAt-এর কিন্তু একটা স্টিকার, boAt, কিছু কুইক স্টার্ট গাইড এবং ওয়ারেন্টি কার্ড। ওকে গাইস, এইটা হচ্ছে boAt-এর কেস। আমি ইচ্ছা করে ঘরের লাইটগুলো সব বন্ধ করে দিয়েছি, যাতে করে আপনি RGB লাইটটা ভালো করে ফিল করতে পারেন। সো আমি যদি জাস্ট এটাকে ওপেন করি, ওয়াও, জাস্ট RGB লাইটগুলো দেখো গাইস, মানে আলাদাই লেভেলের কিন্তু RGB লাইট, দুদিকে RGB লাইট রয়েছে এবং আমাদের কাছে যে এয়ারবাডগুলো রয়েছে সেখানেও কিন্তু চিকচিক করে আলো জ্বলছে, দেখুন সবগুলো RGB লাইট। এটা দারুণ কিন্তু ভাইব দিচ্ছে এবং গেমিং কিন্তু ভাইব দিচ্ছে এবং গেমাররা এবং স্ট্রিমাররা কিন্তু এই জিনিসটা খুবই পছন্দ করে যে তাদের ডিভাইসে RGB লাইট জ্বলবে। এবং জাস্ট আমি যদি এখানে রেখে দিই তাহলে কিন্তু আমার এটা চার্জ হতে শুরু করবে, ঠিক আছে। এবং বন্ধ করার পরে আমি যদি পেছন দিকে আপনাদের একটু দেখাই, তাহলে দেখতে পাবেন এখানে কিন্তু একটা টাইপ সি পোর্ট রয়েছে, যেখান দিয়ে আমি চার্জ দিতে পারবো এবং বন্ধ করার কিছুক্ষণ পরেও কিন্তু এখানে আমাদের RGB লাইট জ্বলতেই থাকে। সো এটাও কিন্তু একটা দারুণ জিনিস। ওকে, এই হচ্ছে সেই কেস যেখানে কিন্তু আপনি এয়ারবাডস দুটোকে ঢুকিয়ে রাখতে পারবেন এবং পেছন থেকে যদি দেখেন সেক্ষেত্রে টাইপ সি কিন্তু পোর্ট রয়েছে, যেখান দিয়ে আপনার চার্জিং হবে এবং সামনে কিন্তু boAt-এর একটা লোগো রয়েছে সুন্দর। পেছন দিকে যদি দেখেন সেক্ষেত্রে পেছন দিকে একটা QR কোড রয়েছে, যদিও এটা আপনাদের সেরকম কোনো দরকার নেই। আর কেসটা দেখতে কিন্তু অনেকটা এরকম, ঠিক আছে। এবং পুরোনো মডেলটার থেকে কিন্তু এই মডেলটার কেসটা বেশ সুন্দরই দেখতে। ওকে, এইটা হচ্ছে আমাদের কেসটা যদি ওপেন করি তাহলে কিন্তু আপনি লেফট সাইডের এবং রাইট সাইডের বাডসগুলো দেখতে পাবেন এবং যদি আমরা এদের যে মানে কোয়ালিটি দেখি এবং এদের যদি আমরা ডিজাইনটা দেখি, সো যদি আমরা ডিজাইনটা দেখি সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন এটা কিন্তু দারুণ একটা আর্গোনমিক ডিজাইন এবং কানে যদি একবার আপনি দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আর বেরই হবে না, ঠিক আছে, আপনি যতই দৌড়াদৌড়ি করেন। আপনাদের প্র্যাকটিক্যাল দেখাবো, বাট তার আগে আপনাদের জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি যে বাডস দুটো অ্যাকচুয়ালি কেমন দেখতে। এবং এই বাডসগুলোতে কিন্তু লাইটও জ্বলে, এখানে বেশি আলোর জন্য বোঝা যাচ্ছে না, বাট একটু পরে আমি আপনাদের দেখিয়ে দেবো যে লাইটিংগুলো কেমন, ঠিক আছে। ওকে, সো বাডটা আপনি আপনাদের পরে দেখাচ্ছে যে কানে কেমন সেট হয়। জাস্ট এরকম করে যদি পরি তাহলে কিন্তু ফুল সেট হয়ে গেল। আমি যদি এই কানে পরি, সো এখানেও কিন্তু সেট হয়ে গেল এবং আমি সারা দিন যদি এরকম করি তারপরেও কিন্তু পড়বে না। জাস্ট আমি যদি একটু লাফাই, ইভেন দৌড়াদৌড়িও করি, তারপরেও কিন্তু এটা, ভাই আমার মাথায় ঘুরে যাচ্ছে, এত জোরে মাথা নাড়াচ্ছি। সো সারাদিন করলেও কিন্তু এটা
খুলবে না। ইভেন যেভাবে আটকে রয়েছে আমি যদি দৌড়াদৌড়ি করি সেক্ষেত্রে কিন্তু খুলবে না। এবং এর কিন্তু একটা নয়েজ ক্যান্সেলেশন ফিচার আছে, যার জন্য আমি এত নয়েজি জায়গায় রয়েছি তারপরেও আমার কথাই শুনতে আমার কষ্ট হচ্ছে। এখন যদি আমার ভাই ওখান থেকে কথা বলে, ক্যামেরাম্যান, সেক্ষেত্রে ওইখান থেকেও শুনতে পাবো না। একটা কথা বল, দেখি শোনা যায় কিনা। কি করছো ভাই? খুবই সামান্য আসছে, কিন্তু কথা কিন্তু যথেষ্ট জোরে বলছে, কিন্তু খুবই সামান্যভাবে শুনতে পাচ্ছি। এবং সারাদিন লাফালেও এটা খুলবে না। আমি জাস্ট জগিং করার ট্রাই করছি, তারপরেও খোলার কোনো প্রশ্নই আসে না। আমি যদি এটা পরে এখন দৌড়াদৌড়িও করি, মানে মাঠে যাই, মাঠে গিয়ে গান টান শুনি, তারপরেও পড়বে না। মানে যথেষ্ট স্টেবল ভাই, যথেষ্ট স্টেবল। জাস্ট আর কানে নিলে দেখুন কেমন লাগে, দারুণ একটা কিন্তু সুন্দর কিন্তু লাগে, ঠিক না? এবং তার পাশাপাশি যে লাইটটা জ্বলে, লাইটটা এখানে বোঝা যাচ্ছে না, আমি আপনাদের ডিম আলোতে লাইটটা দেখাবো যে লাইটটা কেমন জ্বলে। এবং এই বাডসের কিন্তু একটা গেমিং ফিচার রয়েছে, যেটাকে বোট নাম দিয়েছে বিস্ট মোড। আমি যদি এই বাডটাকে 3 সেকেন্ডের জন্য চাপ দিয়ে ধরে রাখি, সেক্ষেত্রে এই বিস্ট মোড অন হয়, এবং যার ফলে কিন্তু মাত্র 40 মিলি সেকেন্ডের কিন্তু আপনি একটা লেটেন্সি পাবেন, যেটা কিন্তু গেমিংয়ের জন্য দারুণ কাজ করবে। যারা গেম খেলছে তারা যদি একটা ভালো বাড খোঁজে, এয়ারবাড খোঁজে, সেক্ষেত্রে কিন্তু একটা দারুণ একটা ফিচার তার জন্য। ও হ্যাঁ, তার পাশাপাশি রয়েছে ব্লুটুথ 5.3, অর্থাৎ ব্লুটুথের লেটেস্ট ভার্সন আপনি এখানে পাচ্ছেন, যার জন্য কিন্তু এখানে আপনার যে এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আরও অনেক বেড়ে যাবে। আপনি অনেক দূরে থেকেও কিন্তু, আপনার ফোন দূরে থাকলেও কিন্তু আপনি খুব সহজেই এটা দিয়ে কথা বলতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু মিউজিক শুনতে পারবেন। ইভেন ট্রেনে মেনে যাতায়াতের সময় কোনো রকম অসুবিধা হবে না। আমি যা বুঝতে পারছি, যেটুকু এখানে আর কি আপনার নয়েজ ক্যান্সেলেশন রয়েছে, সেটা কিন্তু ট্রেন ফেনে আমাদের অনেক উপকার করবে। ওকে, গেমিংয়ের কথা বলে দিয়েছি, তাহলে তো ব্যাটারি ব্যাকআপ আপনাদের বলতেই হয়। আপনি যদি ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে দেখেন, সেক্ষেত্রে 40 ঘন্টার কিন্তু একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনি এই ডিভাইসটা থেকে। তার সাথে সাথে এখানে কিন্তু আপনি কুইক চার্জ ফিচার পাবেন, অর্থাৎ এখানে মাত্র 10 মিনিট চার্জ দিয়ে আপনি টোটাল 180 মিনিটের কিন্তু প্লেব্যাক টাইম পাবেন, মাত্র 10 মিনিট চার্জ দিয়ে। গতকাল সারাদিন আমি এইটা দিয়েই গান শুনেছি, এবং গান শোনার পরে আমার একবারও ফিল হয়নি যে এটা মাত্র 1500 টাকা দাম হতে পারে। অর্থাৎ আপনি যদি এই ডিভাইসটা কেনেন, সেক্ষেত্রে কিন্তু দারুণ একটা কিন্তু সাউন্ড সিস্টেম পাবেন। অর্থাৎ এখানে রয়েছে বোটের সিগনেচার 10 মিলিমিটারের ডাইনামিক সাউন্ড ড্রাইভার, এবং যার ফলে কিন্তু আপনি এইখান থেকে দারুণ একটা সাউন্ড উপভোগ করতে পারবেন। সেটা হতে পারে আপনি মিউজিকের সময়, অথবা সেটা হতে পারে আপনি গেমিংয়ের সময়। সব জায়গাতেই কিন্তু দারুণ একটা এক্সপিরিয়েন্স দেবে আপনাকে এই ইয়ারবাড। ওয়েল, Immortal 141-এ আপনি এখানে ইজি টাচ কন্ট্রোল পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি এটাকে একবার টাচ করেন, সেক্ষেত্রে কিন্তু গান আপনি পজ বা প্লে করতে পারবেন, এছাড়াও গান পাল্টাতেও পারবেন। এছাড়াও এখানে যদি আপনি টাচ করে 3 সেকেন্ড ধরে রাখেন, সেক্ষেত্রে কিন্তু বিস্ট মোড অন হবে, যেটা কিন্তু গেমিংয়ের জন্য কাজে লাগবে। এছাড়াও আপনি যদি এটাকে যে কোনো একটাকে ধরে 5 সেকেন্ড একটানা ধরে রাখেন, সেক্ষেত্রে আপনি যে কানের বাডটাকে একসাথে 5 সেকেন্ড ধরে রাখবেন, সেই কানের বাডটা কিন্তু পার্টিকুলারলি বন্ধ হয়ে যাবে এবং অন্যটা চলতে থাকবে। অর্থাৎ অনেক সময় হয় না যে আমরা শুধুমাত্র একটা বাড ইউজ করব, এবং সেই টাইমে কিন্তু আমরা চাইলে একটাকে বন্ধ রাখতে পারি এবং একটাকে চালু রাখতে পারি। সো জাস্ট কিচ্ছু করতে হবে না, যেটাকে আপনি বন্ধ করবেন, ধরুন ডান দিকে করবেন অথবা বাঁ দিকে করবেন। যদি ডান দিকেরটা করেন, সেক্ষেত্রে ডান দিকেরটার উপরে ক্লিক করে, মানে বা টাচ করে আপনি 5 সেকেন্ড ধরে রাখবেন, সেক্ষেত্রে ডান দিকেরটা আপনার বন্ধ হয়ে যাবে। যেরকম আমার ডান দিকেরটা বন্ধ হয়ে গেল। এবার আমি এটাকে কেসে করে রাখতে পারি। এটাকে আপনি অন করতে যান, সেক্ষেত্রে আবার 5 সেকেন্ড ধরে রেখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আবার এটা অন হয়ে যাবে। সো এতটাই কিন্তু সিম্পল জিনিস। এখানে রয়েছে ইনস্টা ওয়েক অ্যান্ড পেয়ার, যেখানে আপনি জাস্ট এই কেসটাকে খুললেই কিন্তু আপনি চাইলে আপনার ফোনের সাথে ডাইরেক্ট কানেকশন হয়ে যাবে, আপনাকে কিন্তু এক্সট্রা করে কিছু করতে হবে না। এবং বাটগুলো এখানে রেখে দিয়ে বন্ধ করে দিলেই কিন্তু আপনার আনপেয়ার হয়ে যাবে। বাটগুলো কি করে কানেক্ট করতে হয় চলুন আপনাদের একটু দেখিয়ে দিই। এর জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফোনে চলে যেতে হবে ব্লুটুথ সেটিংয়ে, জাস্ট এরকম চলে যাবেন। আমি জাস্ট চলে গেলাম, দেন ব্লুটুথটাকে অন করে দেবেন। ওকে, দেন আমাদের হাতে রয়েছে Immortal 141, জাস্ট এটাকে ওপেন করে দেবেন। আমি জাস্ট এটাকে ওপেন করে দিচ্ছি, জাস্ট ওপেন করে দিলাম। এইবার কিন্তু আমাদের এখানে শো করবে ডিভাইস, ঠিক আছে? জাস্ট আমরা যদি একটু দেখি, সো আমাদের এখানে শো করবে এবং অলরেডি কানেক্ট হয়ে গেছে, মানে কিচ্ছু করতে হয়নি, জাস্ট আমি এখানে খুলেছি এটাকে, জাস্ট ওখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? যদিও প্রথমবার আপনাদের পেয়ার করে নিতে হবে, আমার যেহেতু একবার কানেক্ট হয়েছিল, যার জন্য এখানে কিন্তু অটোমেটিক কানেক্ট নিয়ে নিল। সো এতটাই কিন্তু সিম্পল। সো আমি বন্ধ করে দিলাম, এবার কিন্তু এখানে আমার কানেকশন কিন্তু চলে গেল। এবার আবার যদি আমি এটাকে খুলি, দেন একটুখানি ওয়েট করি, অটোমেটিক কিন্তু আমার কানেক্ট হয়ে যাবে। সো দেখুন কানেক্ট হয়ে গেছে, জাস্ট 1 সেকেন্ডের ব্যাপার। এবং এর সাথে আপনি যেহেতু ব্লুটুথ 5.3 পাচ্ছেন, যার জন্য কিন্তু কানেকশন এত ফাস্ট।
এবার কথা হচ্ছে যে এইটা নিয়ে যদি আপনি হাঁটাচলা করেন, সারা দিন ইউজ করেন, 24 ঘন্টা ইউজ করেন এবং দৌড়াদৌড়ি করেন, মাঠে জগিং করেন, আপনি ব্যায়াম করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো রকম সমস্যা এখানে হবে না। তার একমাত্র রিজন হচ্ছে এখানে আপনি পাচ্ছেন IPX4 সার্টিফিকেশন, এবং যার জন্য কিন্তু সামান্য স্প্ল্যাশ প্রুফ বা সামান্য সোয়েট প্রুফ কিন্তু এই ডিভাইসটা রয়েছে। সো আপনি যদি ঘেমেও যান তারপরেও কিন্তু এখানে কোনো রকম অসুবিধা হবে না, একমাত্র যতক্ষণ না আপনি জলে চুবিয়ে দিচ্ছেন। কে আর নিজের এয়ারবাডটাকে জলে চুবায়, তাই না? সো এরকম তো আমরা করবো না। নর্মালি ওই ঘামে টামে ভিজলে যেটুকু ভেজে সেটুকুই ভেজে, এবং এইটুকু ভেজায় কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না, বা সামান্য যদি বৃষ্টি হয়, ছিটে ফোটা পড়ে, সেক্ষেত্রেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। বোটের নিজস্ব সুপিরিয়র অ্যালগোরিদমের জন্য এবং নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমের জন্য আপনারা কিন্তু দারুণ একটা কল কোয়ালিটি এখান থেকে পাবেন, এবং কোয়াড মাইক ইউজ করা হয়েছে এখানে, এবং যার ফলে কিন্তু আপনি কথা বলার সময় যে কোনো নয়েজি সিচুয়েশনে বা যে কোনো জায়গায় কিন্তু ক্লিয়ার ভয়েস পাবেন, যেরকম শুনতেও পাবেন সেরকম কিন্তু কারোর সাথে যদি আপনি কথা বলেন সেও কিন্তু আপনার ক্লিয়ার ভয়েস পাবে, কারণ কোয়াড মাইক ইউজ করা হয়েছে, ভাবা যায়। সো এই হচ্ছে মোটামুটি আজকের ভিডিও। আশা করি ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর ডিভাইসটা কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে তো একদমই ভুলবেন না। থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।